জটায়ু নামেতে পক্ষী গরুর নন্দন, দূর হতে শুনিল সে সীতার ক্রন্দন। আকাশে উঠিয়া পক্ষী চতুর্দিকে চায়, দেখিল রাবণ রাজা সীতা লয়ে যায়। ত্রিভুবনে যত বীর পক্ষীর গোচর, দেখিয়া চিনিল পক্ষী রাজা লঙ্কেশ্বর। দুই পাখা প্রসারিয়া আগুলিল বাট, রাবণের গালি দিয়া মারে পাক ষাট। ডাক দিয়া বলে পক্ষী শুনো নিশাচর, সীতা লয়ে যাস কেন পাপী দুরাচার। কোন দোষে হরিলি রে রামের সুন্দরী, রঘুনাথ নাহি হিংসে তোর লঙ্কাপুরী। শূর্পণখা গিয়াছিল রমণের সাধে, নাক কান কাটা গেল সেই অপরাধে। দশরথ রাজা বড় ধর্মেতে তৎপর, পুত্রবধূ হরিলি তাহার নাহি ডর। কি কব হয়েছি বৃদ্ধ ঠোঁট হইল ভোঁতা, নতুবা ফলের মতো ছিঁড়িতাম মাথা। পাকশাট মারে পক্ষী আর দেয় গালি, রাবণের সঙ্গে যুদ্ধ করে মহাবলী। আকাশে উঠিয়া দেখে রাম বহুদূর, আঁচড়ে কামড়ে তার রথ হলো চূর। আকাশে উঠিয়া পক্ষী ছোঁ দিয়া সে পড়ে, রাবণের পৃষ্ঠ মাংস থাকে থাকে ফাড়ে। ছিঁড়িল ঠোঁটের ঘায় সারথীর মুন্ড, রথধ্বজ ভাঙিয়া করিল খণ্ড খণ্ড। অতি ব্যস্ত দশানন জলে ক্রোধানলে, রথ হতে সীতারে রাখিল ভূমিতলে। ভূমে রাখি সীতারে সে উঠিল আকাশে, সংবরেন বস্ত্র সীতা পলায়ন আসে। পলাইতে চান সীতা নাহি পান পথ, চতুর্দিকে মহাবন বেষ্টিত পর্বত। ভয়েতে কাঁদেন সীতা করিয়া ব্যগ্রতা, অন্তরিক্ষে হাহাকার করেন দেবতা। যুঝে পক্ষীরাজ কিন্তু অন্তরেতে ত্রাস, বৃক্ষ ডালে বইসে তার ঘন বহে শ্বাস। বলহীন পক্ষীরাজে দেখিয়া রাবণ, মায়া করি রথ খান করিল সাজন। আরবার রাবণ সীতারে তোলে রথে, চলিল সে মহাবলী পূর্ণ মনোরথে। আরবার জটায়ু সাহসে করে ভর, মহাযুদ্ধ করে পক্ষী অতি ঘোরতর। রাবণ বলিল পক্ষী শুনহ বচন, পর লাগি প্রাণ কেন দেহ অকারণ। অতঃপর পক্ষীরাজ নিজ প্রাণ রক্ষ, যাবৎ তোমার নাহি কাটি দুই পক্ষ। দুইজনে ঘোর রবে হইল গালাগালি, দুইজনে যুদ্ধ করে দোহে মহাবলী। অঙ্কুশ না মানে মত্ত মাতঙ্গ যেমন, কেহ কারে করিতে নারিল নিবারণ। রাবণের মুকুট সে রত্নেতে নির্মাণ, ঠোঁট দিয়া পক্ষী তাহা করে খান খান। পূর্ব পুণ্যে রাবণের রহে 10 মাথা, শিবের প্রসাদে তাহা না হয় অন্যথা। কিন্তু কেশ ছিঁড়িয়া করিল খণ্ড খণ্ড, নিষ্কেশ হইল রাবণের 10 মুণ্ড। পক্ষী যুদ্ধে তাহার হইল অপমান, ধরিয়াছে সীতারে কেমনে ছাড়ে বান। আরবার সীতারে রাখিল ভূমিতলে, রথ শুদ্ধ রাবণ উঠিল নভস্থলে। 32,000 বাণ রাবণ এড়িল, সর্বাঙ্গে ফুটিয়া পক্ষী কাতর হইল। দুর্জয় রাবণ রাজা ত্রিভুবন জিনে, কি করিতে পারে তারে পক্ষীর পরাণে। রামের অপেক্ষা করি রহে পক্ষীবর, প্রাণপণে যুঝিল সাহসে করি ভর। রাবণ দেখিল পক্ষী বলে নাহি টুটে, অর্ধচন্দ্র বাণে তার 2 পাখা কাটে। ভূমিতে পড়িল পক্ষী করে ছটপট, আসিয়া কহেন সীতা পক্ষীর নিকট। আমা লাগি শ্বশুর হারালেন জীবন, রাবণের হাতে আছে আমার মরণ। আমার হইল জন্ম রাবণ কারণ, আর না পাইব শ্রীরামের দর্শন। যাবৎ না দেখা পান শ্রীরাম লক্ষণ, তাবৎ কহিবে তুমি সব বিবরণ। প্রভুরে দেখো যদি বনের ভিতর, বলিও তোমার সীতা নীল লঙ্কেশ্বর। সাগরের পার ঘর বইসে লঙ্কাপুরী, অন্তরিক্ষে লয়ে গেল তোমার সুন্দরী। জটায়ু বলেন সীতা নাহি মোর হাত, যত যুদ্ধ করিলাম দেখিলে সাক্ষাৎ। আমার বচন শুনো না করো ক্রন্দন, তোমারে উদ্ধারিবেন শ্রীরাম লক্ষণ। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈদিক প্ল্যানেট। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো জটায়ুর সাথে রাবণের যুদ্ধ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। উভয়ের কথা শুনি দশানন হাসে, রথ দেখি জানকী কাঁপেন মহাত্রাসে।
পুনর্বার সীতারে তুলিলেন রথ পরে, সীতার বিলাপ শুনি পাষাণ বিদরে। অকুল পাথারে সীতা নাহি পান কুল, অতি কৃষা দিন বেশা কাঁদিয়া আকুল। সীতার বিলাপ কত লিখিবে লেখনি, গরুরের মুখে যেন পড়িল সাপিরি। সীতা যত গালি দেন রাবণ না শুনে, রথে চড়ি বায়ু বেগে উঠিল গগনে। রাবণ পাখির যুদ্ধে হইল লণ্ডভণ্ড, কি জানি আসিয়া রাম কাটিবেন মুন্ড। এই ভয়ে রাবণ পালায় ঊর্ধ্বশ্বাসে, তাহা সহ যাইতে না পারিল বাতাসে। রামে জানাইতে সীতা ফেলেন ভূষণ, সীতার ভূষণ পুষ্পে ছাইল গগন। আভরণ গলার ফেলেন সীতা দেবী, সে ভূষণে সুশোভিত হইল পৃথিবী। ছিঁড়িয়া ফেলেন মণিমুক্তার সে ঝাড়া, হিমালয় শৈলে যেন বহে গঙ্গা ধারা। শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন, অন্তরিক্ষে হাহাকার করে দেবগণ। জানকী বলেন কোথা শ্রীরাম লক্ষণ, এ অভাগিনীকে দেখা দেহ এইক্ষণ। ঋষ্যমুখ নামে গিরি অতি উচ্চতর, চারিপাত্র সহিত সুগ্রীব তদুপর। নল নীল গবাক্ষ পবন নন্দন, জাম্বুবান সুগ্রীব বসেছে 5 জন। পক্ষী যেন বসিয়াছে পর্বতের মাঝ, ডাকিয়া বলেন সীতা শুনো মহারাজ। শ্রীরামের নারী আমি সীতা নাম ধরি, গায়ের ভূষণ ফেলে গলার উত্তরী। শ্রীরামের সহিত যদি হয় দর্শন, তাহাকে কহিও সীতা হরিল রাবণ। হেনকালে সুগ্রীবেরে কহে হনুমান, সীতা রাখি রাবণেরে করি অপমান। এই যুক্তি দশানন শুনিল আকাশে, সীতালয়ে পলাইল দশানন ত্রাসে। সীতালয়ে দক্ষিণেতে চলিল রাবণ, দৈবে পথে সুপার্শ্বের সহদর্শন। সম্পাতির নন্দন সুপার্শ্ব নাম তার, বিন্ধ্যাচলে থাকি ভক্ষ যোগায় পিতার। জটায়ুর ভ্রাতুষ্পুত্র সম্পাতি নন্দন, সেনা জানে জটায়ুরে মারিল রাবণ। জটায়ুর মরণ সুপার্শ্ব না জানে, রাবণেরে মারিত সেদিন সেই ক্ষণে। শুকর মহিষ হস্তি যত পায় বনে, সহস্র সহস্র জন্তু ঠোঁটে করি আনে। সাগরের জলজন্তু যখন সে ধরে, 3 ভাগ জল তারে আচ্ছাদন করে। 1 ভাগ সাগরের জল মাত্র রয়, এমন বৃহৎকার বিহঙ্গ দুর্জয়। জটায়ুর ভ্রাতুষ্পুত্র গরুরের নাতি, অন্তরিক্ষে উড়িয়া যায় শীঘ্র গতি। পাকশাট মারে পাখি ঝড় যেন বহে, ত্রাসেতে রাবণ মাথা তুলি ঊর্ধ্বে চাহে। শ্রীরাম বলিয়া সীতা করেন ক্রন্দন, শুনিল সে পক্ষীরাজ উপর গগন। পাকশাট মারে পাখি তর্জে গর্জে ডাকে, 2 পক্ষ দিয়া রাবণের রথ ঢাকে। তার প্রতি ডাক দিয়া বলে দেবগণ, সীতারে হরিয়া লয়ে যায় দশানন। দেবতার বাক্য শুনি পক্ষী কোপে জলে, রথ শুদ্ধ গিলিবারে 2 ঠোঁট মেলে। রথ মধ্যে দেখে পক্ষী আছেন জানকী, ভাবে নারী হত্যা করি হব কি নারকী। রথ খান বন্ধ করি রাখে পাখা দিয়া, রাবণ বলিল তারে বিনয় করিয়া। রাবণ আমার নাম বসতি লঙ্কায়, তোমার না দেখি কোনো শত্রুতা আমায়। করিয়াছে রাঘব আমার অপমান, শূর্পণখা ভগিনীর কাটে নাক কান। ভাই খরদূষণের রাম মহাওরি, সেই ক্রোধে হরিলাম রামের সুন্দরী। ত্রিভুবনে খ্যাত তুমি বিক্রমে দুর্জয়, তব ঠাঁই পক্ষীরাজ মানি পরাজয়। সুপার্শ্ব করিয়া ক্ষমা ছাড়িল তখন, সেই ক্ষণে রথ লয়ে চলিল রাবণ। এই সব কথা কিছু না জানেন সীতা, সমুদ্র দেখিয়া হন ভয়েতে মূর্ছিতা। দেখিয়া সমুদ্র তীর রাবণ উল্লাস, জলনিধি উত্তরিল করিয়া প্রয়াস। ভাবেন জানকী দেখি সাগর অপার, কৃপার আধার রাম করিবেন পার। অধমুখী জানকী কাঁদেন আশঙ্কায়, উত্তরিল দশানন তখন লঙ্কায়। রথ হতে সীতারে নামায় লঙ্কেশ্বর, কোথায় রাখিব বলি চিন্তিল অন্তর। শত্রুতা হইল রাম লক্ষণের সনে, নিদ্রা নাহি যাবত না মারি 2 জনে। রাজার নিকটে বলে 14 নিশাচর, এতেক রাক্ষস মারে রাম একেশ্বর। কেমনে জুঝিব রাম লক্ষণের সনে, কি করিতে পারি মোরা বীর যত জনে। রাজা বলে শুনো বলি 14 নিশাচর, সাগরের পারে থাকো সতর্ক অন্তর। রাক্ষস হইয়া এত ভয় হয় নরে, ধিক ধিক তো সবারে যারে স্থানান্তরে। রাবণের কোপ দেখি পলায় তরাসে, লঙ্কা ছাড়ি বীরগণ গেল অন্য দেশে। রাবণের নাহি নিদ্রা নাহিক ভোজন, সীতারে রাখিব কোথা ভাবে সর্বক্ষণ।
সীতারে প্রবোধ বাক্য কহে দশানন, লঙ্কাপুরী দেখো সীতা তুলিয়া বদন। চন্দ্র সূর্য দুয়ারে আসিয়া সদা খাটে, মোর আজ্ঞা বিনা কেহ না আসে নিকটে। চারি ভিতে সাগর মধ্যেতে লঙ্কাগড়, দেব দৈত্য না আইসে লঙ্কার নিয়ড়। দেব দানবের কন্যা আছে মোর ঘরে, দাসী করে রাখিব তোমার সে সবারে। নানা ধনে পূর্ণ দেখো আমার ভাণ্ডার, আজ্ঞা করো সীতা দেবী সকলই তোমার। তোমার সেবক আমি তুমি হে ঈশ্বরী, আজ্ঞা করো সীতা লয়ে যাই অন্তঃপুরী। সীতার চরণে পড়ে করিয়া ব্যগ্রতা, কোপ না করিও মোরে চন্দ্রমুখী সীতা। রাবণের বাক্যে সীতা কুপিত অন্তরে, বিমুখ হইয়া বলিলেন ধীরে ধীরে। রাম ধ্যান রাম প্রাণ শ্রীরাম দেবতা, রাম বিনা অন্যজনে নাহি জানে সীতা। শুনিয়া সীতার বাক্য নিরস্ত্র রাবণ, তার কাছে নিযুক্ত করিল চেঁড়িগণ। সীতারে রাখিল লয়ে অশোক কাননে, সীতারে বেষ্টিল গিয়া যত চেঁড়িগণে। শূর্পণখা আসি বলে নিষ্ঠুর বচন, গলে নখ দিয়া তোর বধিব জীবন। কাটিল দেবর তোর মোর নাক কান, সেই কোপে তোরে আজি বধিব পরাণ। খান্দা মুখে গর্জে খান্দি সভয়ে অন্তরে, রাবণের ডরে কিছু বলিতে না পারে। শোকাকুল থাকে সীতা অশোক কাননে, হৃদয়ে সর্বদা রাম সলিল নয়নে। জানকীর দুঃখে দুঃখী সদা দেবগণ, ইন্দ্রের ডাকিয়া ব্রহ্মা বলেন বচন। লঙ্কা মধ্যে থাকিবেন সীতা 10 মাস, এতদিন কেমনে করেন উপবাস। জানকী মরিলে সিদ্ধ না হইবে কাজ, এই পরমান্ন লয়ে যাও দেবরাজ। ব্রহ্মার বচনে ইন্দ্র গেলেন তখন, জানকী আছেন যথা অশোক কানন। বাসব বলেন সীতা না ভাবিও চিতে, আমি ইন্দ্র আসিয়াছি তোমা সম্ভাষিতে। শ্রীরাম লক্ষণ গেল মৃগ মারিবারে, হরিল তোমাকে সে রাবণ শূন্য ঘরে। সাগর বাঁধিয়া রাম সৈন্য করি পার, রাবণেরে মারিয়া করিবেন উদ্ধার। শোক পরিহর শীতে স্থির কর মন, পরমান্ন আনিয়াছি তোমার কারণ। জানকী বলেন লঙ্কা নিশাচরময়, ইন্দ্র যদি হও তবে দেহ পরিচয়। সীতার বচনে ইন্দ্র ভাবিলেন মনে, সহস্র লোচন হইলেন ততক্ষণে। ইন্দ্রকে দেখেন সীতা সহস্র লোচন, প্রতীতি তাহার মনে জন্মিল তখন। দিলেন সীতাকে ইন্দ্র পরমান্ন সুধা, যাহা ভক্ষণেতে হরে তৃষা আর ক্ষুধা। আগে পরমান্ন দেন রামের উদ্দেশ্যে, আপনি ভক্ষণ সীতা করিলেন শেষে। পায়স ভক্ষণে তৃপ্তি কি হবে তাহার, রামের বিরহ নল জলে আনিবার। মহেন্দ্র বলেন সীতা না হও বিকল, প্রতিদিন আমি যোগাইব সুধা ফল। সীতারে আশ্বাস করি যান পুরন্দর, অন্তরে জানকী দুঃখ পান নিরন্তর। লঙ্কাতে রহেন সীতা অশোক কাননে, বনে রাম আসিলেন শূন্য নিকেতনে। কৃত্তিবাস পণ্ডিতের বড় অভিমান, অরণ্যেতে গান রাম শোকের নিদান। স্থানের প্রাধান্য সে ফুলিয়ার নিবাস, রামায়ণ গান দ্বিজ মনে অভিলাষ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।